হ্যালো, আজকে জানো ছাদে গিয়ে আমি দেখি আমার পদ্মের টবে একটি মাছ আজকে মরে গেছে। দেখে খুব খারাপ লাগলো। আর আমার তিনটি দুপাটি গাছ দেখো তিন দিকে ভাগ হয়ে গেছে। তাই একটা ছোট্ট দড়ি নিয়ে বেঁধে দেবো। সকালের দিকে খুব মরা মরা হয়ে গেছিলো, তো বৃষ্টি হয়ে বৃষ্টির জল পেয়ে আবার সুন্দর হয়ে গেছে। ফুলের বালাই নেই, কিন্তু গাছ দেখো। আর এই গাছটা কি গাছ যদি তোমরা জেনে থাকো তো আমাকে কমেন্টে জানিও যে এটা কোনো ফুলের গাছ কিনা। আগাছা হলে আমি তুলে ফেলে দিয়ে একটা কোনো ভালো গাছ বসাবো এই জায়গাটিতে। তো থ্যাঙ্কস ফর ওয়াচিং, সাবস্ক্রাইব করে দাও।